আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটি হলো মিথ্যে ভালোবাসা। আপনারা হয়তো ভাববেন ভালোবাসা আবার মিথ্যে হয় কেন? আসলে মিথ্যেই হয়, কারণ ভালোবাসা আকাশে যেমন রংধনু উঠে 7 রঙের, সেরকম 7 রঙেরই ভালোবাসা আছে। কেউ ভালোবাসে টাকাকে, কেউ ভালোবাসে কর্মকে, কেউ ভালোবাসে নেশাকে, কেউ ভালোবাসে ভালো খাওয়া দাওয়া করতে, আর কেউ ভালোবাসে সব কিছু মিলিয়ে যতটুকু ভালো থাকাতে। তাই বলে ভালোবাসা আসলেই মিথ্যে, সত্যিকারে মিথ্যেই ভালোবাসা। আর প্রেমিক প্রেমিকাকে ভালোবাসে, মানুষ মানুষকে ভালোবাসে, সে ভালোবাসার মধ্যেও কিন্তু মিথ্যে ভালোবাসা রয়েছে। আমি মনে মনে ভালোবাসি একজনকে, উপর দিই বলি না আমি আপনাকেই ভালোবাসি। আসলে কি তাই? আসলে তাই না। আপনাকে খুশি করার জন্য হয়তো সে ভালোবেসেই থাকতে পারে, কিন্তু প্রকৃত ভালোবাসা কাকে ভালোবাসে সেটা বোঝা খুব কঠিন। যেমন ধরুন মেয়েদের ব্যাপারেই বলি, মেয়েরা যে সত্যি 7 রঙের মতো, কখন কাকে যে কিভাবে ভালোবাসে সে ভালোবাসাটা বোঝা খুবই কঠিন। হয়তো আমার কথাটা আপনারা আজকে বুঝবেন না বা উপেক্ষা করে দেবেন। সত্যিকারে নিজেকে প্রশ্ন করে দেখেন যে আসলে ভালোবাসা মিথ্যা। সেই ভালোবাসা, সঠিক ভালোবাসা খুঁজে পাওয়া খুবই কঠিন। হয়তো লাখে একটা, হাজারে একটা, লক্ষতে একটা, কোটিতে একটা, এইরকম হতে পারে, কিন্তু আসলে ভালোবাসা মিথ্যে। সেই ভালোবাসা মিথ্যে এই কারণে, আপনি দেখেন আপনি যাকে ভালোবাসেন সে হয়তো গিয়ে দেখেন আরও 3 জনকে ভালোবাসে। তাহলে আপনাকে ভালোবাসার কারণটা হলো হয়তো সময় পাস করা, অথবা আপনার আর্থিক অবস্থা ভালো আছে বলে, আপনার গাড়ি আছে বলে, আপনার বাড়ি আছে বলে, তাই তো। আর নইলে সে শুধু সময়ের অপেক্ষা করছে, ভালো কিছু পেলে আপনাকেও ছেড়ে দিতে পারে। তাই বলি এই ভালোবাসাটুকু মিথ্যে। যদি সম্পদ দিয়ে ভালোবাসতে হয় তাহলে সে ভালোবাসা কখনো ভালোবাসা হয় না। আপনাকে যদি ভালোবাসতেই হয় তাহলে সম্পদের দরকার হয় না, গাড়ির প্রয়োজন হয় না, বাড়ির প্রয়োজন হয় না, সে 1 নিমিষে আপনাকে ভালোবাসতে পারে। এরকম সত্যি ভালোবাসা আপনি লাখে একজন, কোটিতে একজন, হয়তো হাজারো একজন পাবেন কিনা সন্দেহ। তাই আসলে ভালোবাসা মিথ্যে। ভালোবাসা সত্যি যদি হয় লাখে একজনকে খুঁজে পাবেন। তাই বুঝে শুনে কাউকে ভালোবাসেন, বুঝে শুনে কারোর সাথে লেনদেন করেন, বুঝে শুনে তার সাথে পথ চলেন। কিন্তু পথ শুরু করলেন, এই শেষ কোথায় আপনিও জানেন না। হয়তো সে শেষ হতে না হতে আপনিও নিঃশেষ হয়ে যেতে পারেন। তাই নিঃশেষ হওয়ার আগে একটু ভেবে দেখেন ভালোবাসা আসলে সত্যি না মিথ্যে, না দুটোর মধ্যখানে আছে। তাই আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে।